वेलकम फ्रेंड्स, सुप्रभात। सबाइके जानाई विशेष सतर्कता। बर्तमान परिस्थिति अर्थात कोविड बा करोना परिस्थिति अत्यंत भयावह होते चलेछे बा भयावह होयेछे। भारतवर्षे प्राय प्रतिदिन पौने 4 लाख लोक करोना आक्रांत होच्छे। तो जदि प्रयोजन ना हय अवश्य बाड़ीर बाइरे बेरोबेन ना। बाड़ीर बाइरे बेरोले संगे सैनिटाइजार ओ मास्क व्यवहार करबेन। ओके, तो आमरा गत दिन मेंसुरेशन शुरू करेछिलाम। आमरा मेंसुरेशनेर किछु अंश करेछिलाम। आज आमरा जेटा करब सेटा हलो वित्त सम्पर्के धारणा नेब। एबार वित्त सम्पर्के धारणा जानते गेले आमादेर जे जिनिसटा प्रथमे जाना दरकार सेटा हलो वित्त कि दिये आँका हय सेटा एकटा फैक्टर। वित्त जे जिनिसटाते आँका हय सेटा हच्छे कम्पास। ठीक आछे, आमरा डिजिटल कम्पास नियेछि। तो डिजिटल कम्पासटा आमरा जदि एरकम निर्दिष्ट केंद्र के निर्दिष्ट बिंदु के केंद्र कर एरकम कर एक वृत्त आँकते परलम। ठीक है, आप जो एक छोट नहीं कौन जो वृत्त आँकी एखे और एक वृत्त आँकी हमें देखो ये व्यासार्धा छोटो कर दिल छोटो कर दिए आर एक बोल एक केंद्र के केंद्र कर एक बिंदु के केंद्र कर एक वृत्त अंकन कर ल। तो ये जे बिंदुटा रही है जाके केंद्र कर जाके केंद्र कर टोटाल वृत्त आँकते परलम। तो ये बिंदुर नाम देवा है ओ। ठीक है, नाम देवा है कि ना ओ जाके आमरा बोलछी केंद्र। ठीक है, एके आमरा केंद्र बोलछी। एखन ये बिंदुटा आमरा आँकलम ये बिंदु थेके आमरा कि करते पारी बाइरे जे वृत्तर बाइरे जे अंशटा आछे सेटा पर्यन्त आमरा एकटा रेखा टानते पारी बा एखानेओ आमरा किन्तु सेटा टानते पारी अनेकगुलो टानते पारी जत खुशी तत टानते पारी। ओके, तो वृत्तर व्यासार्ध एइटाके आमरा जेटा बोलछी एइटाके आमरा कि बोलछी एइटाके बोलछी आमरा जदि नाम दिई ताहले एखाने ए बा ताहले एइ जे ओ ए जेटा हलो ओ ए एटाके बोलछी आमरा व्यासार्ध। ठीक आछे, एटाके आमरा कि बोलछी व्यासार्ध। एइटा हलो आमादेर व्यासार्ध। ओके, तो बोझा गेल व्यासार्ध कि वृत्तेर केंद्र थेके परिधिर उपरे जे कोनो एकटा बिंदु नेब। आमार जेखाने खुशी सेखाने एकटा बिंदु नेब। धरुन एखाने आमि एकटा बिंदु निलाम एखाने एकटा बिंदु निलाम। तो एइ बिंदुर संगे एटा जदि आमरा जोग करि ताहले एकटा कि पाबो अवश्यई एकटा व्यासार्ध पा। यकम व्यासार्ध असंख्य टाना जो पे एन प्रश्न होते पारे जे ताहले आमरा एखान थेके एई बिंदु थेके ठीक एदिके तार एकटा टानते पारी अवश्य टानते पारी। ठीक आछे, ताहले एटाओ किन्तु एकटा व्यासार्ध। एरपरे आमरा वृत्तेर परिधिर उपरे जे कोनो दुटो बिंदु नेब जे कोनो दुटो बिंदु। ठीक आछे, जे कोनो दुटो बिंदु नेब। तो जदि आमरा नी ताहले एई जे जेटा पाच्छि आमरा एई एकटा रेखा पेलाम এই রেখাটার নাম কি আমরা নাম দিই এখানে ধরুন এম এন। তাহলে এই এম এন কে আমরা কি বলবো? এম এন কে আমরা বলবো জ্যা বা কর্ড। ঠিক আছে, জ্যা বা কর্ড। তাহলে জ্যা বা কর্ড কি, ব্যাসার্ধ কি এবং কেন্দ্র কি আশা করি বোঝা গেল। ঠিক আছে, এবার দেখুন আমি আরেকটা কাজ করেছি যে এই যে জ্যাগ আমি দেখতে পাচ্ছি আমি এই ছোট বৃত্তটা আরেকটা জ্যাগ অঙ্কন করি। ঠিক আছে, ধরুন এই হলো আমার একটা বিন্দু এখান থেকে আমার এই বরাবর যেতে হবে। আমি যেখানে খুশি সেখানে যাব না, এই বরাবর যাব। তাহলে এটাও অবশ্য একটা জ্যাগ কারণ এটা বৃত্তের যে কোনো পরিধির উপর যে কোনো দুটি বিন্দু যোগফল করা হয়েছে। কিন্তু এই জ্যাটার বৈশিষ্ট্য আছে। এই জ্যাটার বৈশিষ্ট্য কি? এই জ্যাটা হচ্ছে এই যে যে বিন্দুটা আছে যেটাকে আমরা কেন্দ্র বলেছিলাম। ঠিক আছে, এই যে কেন্দ্র বলেছিলাম এই কেন্দ্রের মধ্য দিয়ে গিয়েছে। তাহলে কেন্দ্রের মধ্যগামী যে জ্যা থাকবে তার নাম দেবো আমরা কি ব্যাস। তাহলে ব্যাস কাকে বললে নিশ্চয়ই বোঝা গেল। তো আমরা দেখতে পাচ্ছি এখানেও এইটাকে আমরা কেন্দ্র বলেছিলাম। তাহলে এই কেন্দ্র দিয়ে এ একটা কিছুটা অংশ লাল কিছুটা অংশ কালো করা হয়েছে আমরা নাম দিই এখানে বি। তাহলে এ বি এইটা হলো আমাদের কি না, এইটা হলো আমাদের কিন্তু ব্যাস। ঠিক আছে, এইটাই কিন্তু আমাদের ব্যাস।
এখন এখানে আরো কিছু বিষয় রয়েছে যেগুলো জানা, যেমন ধরুন আমরা আমরা বলতে পারি এইটা কি, এটা একটা কি, এটা অবশ্যই একটা ব্যাসার্ধ, এটাও একটা ব্যাসার্ধ। তাহলে দেখতে পাচ্ছি একটা টোটালটা তো আমাদের একটি ব্যাস, এই টোটালটা হচ্ছে আমাদের একটি ব্যাস। তাহলে একটি ব্যাস ব্যাসার্ধ আর, ব্যাসার্ধ আর দুটো আর নিয়ে তৈরি হলো, মানে হচ্ছে টু আর নিয়ে তৈরি হয়েছে। ব্যাসার্ধকে আমরা বলেছি ডায়ামিটার ডি, আর ব্যাসকে ব্যাসকে বলছি ডায়ামিটার, এবং ব্যাসার্ধকে বলছি আমরা রেডিয়াস, টু আর। অর্থাৎ আমাদের কোনো অঙ্কে বা কোনো জায়গায় যদি আমাদের ব্যাস দেওয়া থাকে তাহলে সেখান থেকে কিন্তু ব্যাসার্ধ, বা ব্যাসার্ধ দেওয়া থাকলে সেখান থেকে কিন্তু আমরা খুব সহজেই ব্যাস নির্ণয় করতে পারব। যেমন ধরুন কোনো একটা অঙ্কে দেওয়া আছে আর সমান 5 সেমি, তাহলে ডি সমান কত হবে, ডি সমান 2 × 5 অর্থাৎ 10 সেমি হবে। আবার যদি মনে হয় যে আর সমান 3.5 সেমি দেওয়া আছে তাহলে ডি সমান হবে 2 × 3 × 5 মানে 7 সেমি, বা আর সমান 10 সেমি দেওয়া আছে তাহলে ডি সমান হবে 2 × 10 মানে হচ্ছে কত, 20 সেমি। এক্ষেত্রে সর্বদাই কিন্তু দ্বিগুণ হবে ব্যাস, এটাকে আমরা ব্যাস ডি মানে ব্যাস ব্যাস, ওকে ব্যাস ব্যাস কিন্তু ব্যাসার্ধে সর্বদাই দ্বিগুণ হবে। এখন যদি আমাদের উল্টো জিনিসটা দেওয়া থাকে, মানে ডি সমান দেওয়া আছে ধরুন 25 সেমি, তাহলে আর সমান কত হবে, আর সমান অবশ্যই ডি এর অর্ধেক হবে, তাহলে 25/2 মানে হচ্ছে 12.5 সেমি হবে। ঠিক একই রকম ভাবে যদি 20 দেওয়া থাকে তাহলে আর সমান কি হবে, 20/2 মানে 10 সেমি, যদি এটা সমান 6 সেমি দেওয়া থাকে তাহলে আর সমান 6/2 মানে 3 সেমি, এরকম কিন্তু আমাদের বেরিয়ে আসবে। অর্থাৎ ব্যাস ও ব্যাসার্ধে যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্ক থেকে কিন্তু আমরা এটা করতে পারব। ওকে, এই ঠিক আছে। এইবার আমরা কি কি আরো একটা জিনিস দেখতে পাবো, ধরুন এখানে বৃত্তের বাইরে একটা বিন্দু আছে, এই বাইরে ঠিক নয় বৃত্তের উপরে, কিন্তু বৃত্তের বাইরে দিয়ে কি হয়েছে একটা রেখা গিয়েছে, বৃত্তের বাইরে দিয়ে একটা রেখা গিয়েছে, এবং সেই রেখাটা বৃত্তের একটি মাত্র বিন্দুতে স্পর্শ করেছে। তাহলে এই যে রেখাটা আমরা আঁকলাম নাম দিই PQ, এই PQ কে আমরা কি বলবো, এই PQ কে আমরা বলবো স্পর্শক, ট্যানজেন্ট, ঠিক আছে। তাহলে এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো কিন্তু আমরা একটু জেনে নেব, এই বিষয়গুলো না জানলে আমাদের বিভিন্ন অঙ্কের ক্ষেত্রে এই বিষয়গুলো থাকবে সেটা। আর একটা জিনিস আমরা একটু জেনে নেব যে এই যে ট্যানজেন্ট আমরা টেনেছি এবং যে বিন্দুতে আমাদের আমরা পেয়েছি আর কি, আমাদের যে বিন্দুতে স্পর্শ করেছে সেই বিন্দু আর যদি আমরা কেন্দ্র, এই দুটো যদি আমরা যোগ করি, ঠিক আছে, এই দুটো বিন্দু যদি যোগ করি তাহলে কি পাবো, আমরা এইটা একটু মুছে দিই, সুবিধা হবে আমাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। তাহলে এইটা যদি আমরা একটু যোগ করে দিই তাহলে দেখা যায় এখানে একটা কোণ উৎপন্ন হয়, অ্যাঙ্গেল পাওয়া যায় এখানে, ঠিক আছে, অ্যাঙ্গেল পাওয়া যায়। এই অ্যাঙ্গেলটা কত, এই অ্যাঙ্গেলটা সর্বদাই হবে 90 ডিগ্রি, তার মানে ট্যানজেন্ট এবং এই যে ব্যাসার্ধ সেই ব্যাসার্ধ একে অপরের উপরে লম্বভাবে অবস্থান করে। ওকে, তাহলে এই একই রকম ভাবে কিন্তু লম্বভাবে অবস্থান করবে সর্বদাই, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে বা আমাদের জানতে হবে। এবারে আমরা আর একটা কাজ করতে পারি, ধরুন এই এখান দিয়ে এই বৃত্তটাকে কেটে দুভাগ করে দিলাম, কেটে দুভাগ করে দিলাম, তাহলে আমরা এই যে রেখাটা পাবো এই রেখাটাকে কি বলবো, এই রেখাটাকে আমরা বলবো প্রতিচ্ছেদন রেখা। তাহলে আমরা এখানে নাম দিই এস এবং টি, তাহলে এস এবং টি হচ্ছে কি, এস এবং টি হচ্ছে প্রতিচ্ছেদন রেখা। ওকে, এস এবং টি হচ্ছে প্রতিচ্ছেদন রেখা।
তো এই যে আমরা যে একটা করলাম, তাহলে আমরা কি দেখতে পেলাম, এই একটা বৃত্ত ছিল, এই একটা অংশ কেটে দিলাম, তাহলে এখানে একটা অংশ পাচ্ছি আর বাকি আর একটা অংশ আমরা এদিকে পাচ্ছি। এই যে ছোট যে অংশটা তাকে আমরা কি বলবো, তাকে বলবো আমরা উপবৃত্ত, উপবৃত্ত। তাহলে ছোট অংশটাকে আমরা বলবো উপবৃত্ত, আর বড় অংশটাকে আমরা কি বলবো, বড় অংশটাকে বলবো আমরা অধিবৃত্ত। তাহলে ইন্টারসেকশন অর্থাৎ প্রতিচ্ছেদন রেখা এবং উপবৃত্ত এবং অধিবৃত্ত বিষয়টা জানা গেল। আর একটা জিনিস আমাদের রয়েছে, যেটা হচ্ছে যেটাকে আমরা বলে থাকি বৃত্তচাপ, বা চাপ বলা যেতে পারে শুধুমাত্র। তো বৃত্তচাপ কি বলবো, বৃত্তচাপের জন্য কিন্তু ন্যূনতম পক্ষে তিনটা বিন্দু প্রয়োজন। ধরুন এই একটা বিন্দু, এই একটা বিন্দু, এই একটা বিন্দু। তাহলে এই যে যে বৃত্ত, এই যে যে আমাদের অংশটা পেলাম, এইটুকুনকে আমরা বলছি কি, বৃত্ত চাপ। এবার আপনার বৃত্তচাপ বড় হতে পারে, আপনি যত বড় নেবেন তত বড় হতে পারে, আপনি ছোট নিলে ছোট নিতে পারে। কিন্তু এই সম্পূর্ণ যদি আমরা নিই, এই সম্পূর্ণ যদি নিই, তাহলে সেটাকে আমরা কি বলছি, বৃত্তচাপকে বলছি আর্ক। কিন্তু এই যদি সম্পূর্ণটা নিই আমরা, ওকে, অর্থাৎ এই যে বৃত্তের যে একটা পরিধি, একটা বাইরে যে রেখাটা আছে, এই রেখার উপরে আমরা যদি একটা পিঁপড়ে ছেড়ে দিই, তাহলে যে জায়গা দিয়ে ও পরিচালন করবে, হাঁটবে, হেঁটে আবার সেই জায়গায় এসে পৌঁছাবে, এই সম্পূর্ণটাকে আমরা কি বলবো, আমরা বলবো কিন্তু পরিধি। স্যার পরিধি বলবো, স্যার কুম ফারেন্স। তাহলে একটা হচ্ছে আর একটা হচ্ছে পরিধি। পরিধি মানে হচ্ছে সম্পূর্ণ গোটাটা, চারিদিক দিয়ে ঘেরা থাকবে, আর আর্ক পয়েন্ট কিন্তু চারিদিক দিয়ে ঘেরা নাও থাকতে পারে, সামান্য একটা অংশ হতে পারে বা বড় হতে পারে, সেটা কোনো ব্যাপার নয়। ওকে, এবার আমরা বৃত্তের যে পরিধি আমরা জানলাম, অর্থাৎ সি, সেই পরিধি কি করে পরিমাপ করব। পরিধি পরিমাপের একটি ফর্মুলা রয়েছে, যার নাম যেটি হচ্ছে 2πr, যেখানে পাই মানে হচ্ছে 22/8 এবং আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। অর্থাৎ বৃত্তের ব্যাসার্ধ যদি আমরা জানতে পারি, তাহলে কিন্তু অতি সহজেই আমরা কিন্তু বৃত্তের পরিধি বের করে ফেলতে পারব। যেমন আমরা ধরা যাক আর সমান 7 সেন্টিমিটার, তাহলে সি সমান কত, অর্থাৎ পরিধি সমান কত, 2 × π মানে 22/7, আমরা 22/7 লিখ, × 7 লিখলাম, সাথে সাথে কেটে দিলে 44 সেমি হলো। ওকে, যেহেতু এখানে সেমি দেওয়া আছে, এখানে সেমি হবে। এই যে সার্কুমিটেন্স বা পরিধি রয়েছে, এই পরিধির একক কি, এই পরিধির একক হচ্ছে সেন্টিমিটার বা মিটার, অর্থাৎ শুধুমাত্র একক, এটা বর্গ একক নয় বা ঘন একক নয়, যেহেতু এখানে একটাই মাত্র, এই যে আমরা আর দেখতে পাচ্ছি, এই আরের পাওয়ার 1 আছে বা ঘাত 1 আছে, তাই আমরা কিন্তু বলবো যে এর যে একক হবে সেটা সেমি, মিটার বা আরো অন্য অন্য কিছু, কিন্তু কখনোই বর্গ বা ঘন হবে না, কারণ এটি 1-ডাইমেনশনাল। এখন এই যে যে বৃত্তটা আমরা দেখছি, এই একটা বৃত্ত হলো, এই বৃত্তটা যদি, মানে বৃত্তটাকে আমরা বলতে পারি যে একটা গাড়ির চাকা, ঠিক আছে। এখন গাড়ির চাকাটা যদি একবার সম্পূর্ণ আবর্তন করেন, ধরুন এই একটা বিন্দু আছে, কোথায় এই একটা বিন্দু আছে এ, ওকে, তাহলে এ বিন্দুটা পুরো একবার পাক খেয়ে নিল প্রথম থেকে একদম শেষ পর্যন্ত, তাহলে এ কিছু পরিমাণ পথ এগিয়ে যাবে। যেমন গাড়ির চাকা যেমন কিছু পরিমাণ পথ এগিয়ে যায়, ঠিক সেইভাবেই এ কিন্তু কিছু পরিমাণ পথ এগিয়ে যাবে। কিছু পরিমাণ পথ কিন্তু এগিয়ে যাবে, যে পরিমাণ পথ এগিয়ে যাবে সেই পরিমাণ পথই হলো ওই বৃত্তের পরিধি, ঠিক আছে। ওই সেই পরিমাণ দূরত্বই হলো ওই বৃত্তের কিন্তু পরিধি হবে বা সার্কুমফারেন্স হবে। এখন বিভিন্ন আর এর মান বিভিন্ন হতে পারে, আর ছোট হতে পারে, আর বড় হতে পারে, বিভিন্ন হতে পারে। তো সেক্ষেত্রে আমরা খুব সহজে যদি এই মান বের করতে চাই,
তাহলে আমরা কি করব, আমরা দেখলাম আর ইকুয়ালস যদি 7 হয় তাহলে সি সমান কত হচ্ছে, সি সমান 44 হচ্ছে, 7 ইউনিট হলে 44 ইউনিট হচ্ছে, যেমন আমরা এখানে দেখতে পেয়েছি। আর যদি 7 হয় তাহলে সি কত হবে, 44 হবে। এখন আপনাকে প্রশ্ন দিয়েছে ধরুন আর সমান 14 সেমি, তাহলে সি সমান কত হবে, আমরা জাস্ট একটু দেখে নিই সি সমান কত হবে। 2 ইনটু 22 বাই 7 ইনটু 14, অর্থাৎ এটাকে কেটে দিলাম 2, তার মানে 88 সেমি। ওকে, আবার আর যদি আমাদের 21 সেমি হয় তাহলে সি সমান কত হবে, 2 ইনটু 22 বাই 7 ইনটু 21, 3 দিয়ে কাটলাম 3, 7 দিয়ে কাটলাম 3, তাহলে এটা কত হচ্ছে 132 সেমি। সুতরাং আমরা যেটা দেখতে পাচ্ছি, যদি এখান থেকে এই পর্যন্ত দেখুন, এখান থেকে এটা দুগুণ আছে, তাহলে এখান থেকে ওইটা দুগুণ হয়েছে, আবার এটা থেকে এটা তিন গুণ হয়েছে, তাহলে এখান থেকে এখানেও কিন্তু আমাদের তিন গুণ হয়েছে। তার মানে এই আর কোনো একটি বৃত্তের পরিধি নির্ণয়ের জন্য আমাদের কোনো ফর্মুলা মুখস্থ করে রাখার দরকার নেই, শুধু আমরা এটাই মনে রাখবো যদি যদি বৃত্তের পরিধি 7 সেমি হয় বা 7 একক হয় তাহলে ওর সার্কুমফারেন্স হবে 44 একক। এখন আবার আপনাকে প্রশ্ন করেছে ধরুন আর সমান কত, আর সমান হচ্ছে 42 সেমি, তাহলে সি সমান কত আপনাকে কোশ্চেন করেছে। তার মানে সঙ্গে সঙ্গে আমি দেখে নেব যে এই যে 42 সেমি আমাদের জানতে চাওয়া হয়েছে সেটা 7 সেমির কত গুণ, না আমরা অবশ্যই এখানে বলতে পারবো 7 সেমির কত গুণ না 6 গুণ। তো যদি 6 গুণ হয় তাহলে এই সার্কুমফারেন্সটা মানে পরিধিটাও এটা কিন্তু 6 গুণ হবে, অর্থাৎ একে আমরা 6 দিয়ে গুণ দিয়ে দেবো 44 কে, 4 6 24, 2 4 6 24 দিয়ে 26, 264 সেমি। আবার যদি আর সমান 35 বাই 2 সেমি হয় তাহলে সি সমান কত, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে আর যেটা সেটা কত গুণ, 5 বাই 2 গুণ। ওকে, 5 বাই 2 গুণ, তাহলে সি সমান কত হবে, 44 ইন্টু 5 বাই 2, 2 দিয়ে কেটে দিন 22, অর্থাৎ 110 সেমি। ঠিক এইভাবে কিন্তু আমরা সার্কুমফারেন্স বা পরিধি খুব সহজে নির্ণয় করতে পারবো। ওকে, এবার দেখুন তাহলে এই যে টোটাল বৃত্তটা হলো, আমরা দেখতে পেলাম যে এই টোটাল বৃত্তটার বৃত্তটার অ্যাঙ্গেল কত, এই টোটাল বৃত্তটার অ্যাঙ্গেলটা কত, এখানে অবশ্যই এখানে অ্যাঙ্গেলটা 360 ডিগ্রি, তার মানে আমরা 2 পাই আর যদি আমাদের পরিধি হয় তাহলে সেক্ষেত্রে অ্যাঙ্গেল কত হবে, 360 ডিগ্রি। আমরা একটু উল্টে বলতে পারি, যদি 360 ডিগ্রি আমরা কোনো বৃত্ত পাই তাহলে পরিধি পাই 2 পাই আর। ওকে, তাহলে 1 ডিগ্রি যদি হয় তাহলে আমরা কত পাবো, 2 পাই আর বাই 360 ডিগ্রি। এবার আপনাকে চাওয়া হয়েছে যে কোনো অ্যাঙ্গেলে, ধরুন আপনাকে জিজ্ঞাসা করা হয়েছে যে এখান থেকে এই যে অ্যাঙ্গেলটা আমরা তৈরি করলাম, ধরুন এই অ্যাঙ্গেলটা 30 ডিগ্রি, তাহলে এই 30 ডিগ্রির জন্য এই আর্কের মানটা কত হবে, তাহলে এখানে আমরা লিখে দেবো 30 ডিগ্রি সমান 2 পাই আর ইন্টু 30 বাই 360, অর্থাৎ এই দুটো কেটে যাবে, ডিগ্রি ডিগ্রি কেটে গেল, 312, অর্থাৎ পাই আর বাই 6, এইটা আমরা তখন পাবো। জাস্ট আমাদের এবার ক্যালকুলেশন করতে হবে আর এর মান কত দেওয়া আছে, সেই অনুসারে আমরা ক্যালকুলেশন করলে আমাদের কিন্তু বেরিয়ে যাবে, বিষয়টা হচ্ছে এই। এবার আপনাকে অর্থাৎ প্রশ্নগুলো যেমন থাকবে এরকম থাকবে, আপনাকে প্রশ্ন বলে দিল ধরুন 45 ডিগ্রি কোণ বিশিষ্ট এক 7 সেমি ব্যাসার্ধের, প্রশ্নটা এরকম থাকবে 45 বা অন্য কোনো কোণ বিশিষ্ট 14 সেমি ব্যাসার্ধের বৃত্তের চাপের মান কত, চাপের মান কত,
ঠিক আছে। তো আপনি কি করবেন এক্ষেত্রে কিন্তু কোনো বিশেষ ফর্মুলা নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওই একটা জিনিস মনে রাখতে হবে। প্রথমে আপনি যেটা করবেন সেটা হলো এই চাপের মান বের করতে হলে আপনাকে 2πr আপনাকে প্রথমে সম্পূর্ণ বৃত্তের চাপের মান বের করে নিয়ে তারপরে আপনাকে 45/360 দিয়ে গুণ করতে হবে। কারণ আমরা এই মতো দেখলাম 360 এ সম্পূর্ণ হয়, তাহলে একে কত 45 এ কত। এবার আপনি কাটাকাটি করবেন, আটবার হবে, আর এখানে 2 দিলেন, পাই বাই 7 দিলেন, আচ্ছা 14 যেহেতু বলেছে তাহলে এই টোটালটা কত, এই টোটালটা আমাদের হিসেব করার দরকারই নেই। এই 7 হলে আমরা কত হয়, 7 হলে হয়, 7 হলে হয় 44, তাহলে 7 এর ডাবল আছে 14, তার মানে এখানে 44 এর ডাবল 88 হবে ইনটু 1/8 তখন 11। অর্থাৎ এই যে যে কন্ডিশন বলা আছে 45 ডিগ্রি 14 সেমি, তো এই এরকম একটা বৃত্তের এই যে চাপের মানটা হবে সেটা হবে 11 সেমি। ঠিক একই রকম ভাবে যদি আমাদের 60 ডিগ্রি দেয় এবং যদি আমাদের 21 সেমি দেওয়া হয়, বৃত্তের ব্যাসার্ধের চাপের মান কত, আর্কের মান কত, তাহলে আমরা কি করব যে এই যে 21 আছে, 21 সাতের কত গুণ, 3 গুণ, তার মানে 44 × 3 হবে ইনটু এবার কত হবে 60/360। তাহলে এই 60 60 কেটে ডিগ্রি ডিগ্রি কেটে দিলাম, এটা কাটলাম 6 হলো, আমাদের 3টা কাটলাম 2, 3টা কাটলাম 3, আচ্ছা গেল, এটা 2টা কাটলাম 22, অর্থাৎ তখন আমাদের কত অ্যান্সার হবে, তখন আমাদের অ্যান্সার হবে কিন্তু 22 সেন্টিমিটার। ঠিক আছে, তো এইভাবে আমরা যে কোনো অ্যাঙ্গেলের ক্ষেত্রে অর্থাৎ থিটা ডিগ্রির ক্ষেত্রে আমরা চাপের মান নির্ণয় করার জন্য আমাদের কি করতে হবে, 2πr প্রথমে সম্পূর্ণ ব্যাসার্ধটা আমাদের জেনে নিতে হবে ইনটু থিটা ডিগ্রি ডিভাইডেড বাই 360 ডিগ্রি। ওকে, তো এইভাবে কিন্তু আমরা খুব সহজেই যে নির্দিষ্ট বৃত্তাংশের চাপের মান কিন্তু বের করতে পারবো। ওকে, এবার আমরা যেটা করব সেটা হলো বৃত্তের পরিধি সংক্রান্ত কিছু বিষয়। না আমরা এইমাত্র দেখলাম যে বৃত্তের পরিধির ফর্মুলা কি আছে, এই যে এখনো আমরা দেখতে পাচ্ছি 2 × π × r, অর্থাৎ 2 × 22/7 × r এটা আমরা জানতে পারছি। এখন আপনার দেওয়া আছে ধরুন কোন বৃত্তের পরিধি 132 সেমি, তবে ব্যাসার্ধ কত, ব্যাসার্ধ কত। ওকে, তো বিভিন্ন ধরনের প্রশ্ন আসবে এই ক্ষেত্রে, তো আমরা যেভাবে করতে পারি এক করতে পারি যে আমরা জানি 2 × π মানে 22/7 × r এইটা মানে কত, 132 দেওয়া আছে, ব্যাস এখান থেকে একটু কাটাকাটি করতে হবে, এটা কাটলাম তাহলে 6, একে একে কাটলাম 3, তখন r সমান 321 সেমি হলো, এটা আমরা করতে পারি এটা। অথবা আমরা যেটা করতে পারি সেটা হলো আমরা দেখব যে আর যদি 7 হতো তাহলে সি সমান কত হতো, সি হতো 44, কিন্তু এখন আমার কত আছে, এখন আছে 132, তাই এটা কত গুণ, এটা আছে 3 গুণ, তাহলে এটাও 3 গুণ হবে, তার মানে 7 × 3 মানে হচ্ছে 21 আমাদের কিন্তু অ্যান্সার হবে। ওকে, সেক্ষেত্রে কত অ্যান্সার হবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের 21 অ্যান্সার হবে। এইভাবে কিন্তু আমরা বৃত্তের পরিধি সংক্রান্ত বিভিন্ন অঙ্ক নিতে পারবো। বৃত্তের পরিধি থেকে আরেকটা অঙ্ক আসতে পারে, ওই যেমন সেমি অঙ্ক, যে 132 সেমি পরিধি বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল কত, তার মানে আমাদের বৃত্তের ক্ষেত্রফল কি হয় সেটা আমাদের জানতে হবে। বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলা কি, বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে π × r² অর্থাৎ 22/7 × r² বর্গ একক, এক্ষেত্রে কি হবে, এক্ষেত্রে হবে বর্গ একক, কারণ এই যে আর যেটা আছে এই এটাই একমাত্র চলরাশি রয়েছে, এটা তো আমাদের কনস্ট্যান্ট 22/7, কিন্তু চলরাশি কে আছে আর আছে,
তার ঘাত বা পাওয়ার কত আছে, 2 আছে, অর্থাৎ আর 2 বার গুণ হয়েছে, তাহলে 2 বার সেমি গুণ হবে, 2 বার মিটার গুণ হবে, সুতরাং সেক্ষেত্রে হবে বর্গ একক। এবার আমরা এই যেটা দেখতে পাচ্ছি, এখান থেকে যদি আমরা অঙ্কটা করতে চাই তাহলে আমাকে প্রথমে কি বের করে নিতে হবে, প্রথমে কিন্তু আর বের করে নিতে হবে। তাহলে আর কত হবে এক্ষেত্রে, অবশ্যই আর হবে 321 সেমি। কেন? কারণ এটা 44-এর 3 গুণ আছে, তাহলে এটা 7-এর 3 গুণ হবে 21। সুতরাং আমাদের ক্ষেত্রফল এ সমান কত হবে, 22/7 ইন্টু 21 ইন্টু 21। জাস্ট আমাদের গুণ করতে হবে, এত সেমি স্কোয়ার বা বর্গ সেমি আমাদের সেক্ষেত্রে কিন্তু অ্যান্সার পাওয়া। ঠিক আছে, তো এইভাবে কিন্তু আমরা বৃত্তের পরিধি বা বৃত্তের বাকি যে অংশগুলো রয়েছে সেই অংশগুলো সম্পর্কে অঙ্ক করতে পারবো। এই যে বৃত্তের ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল সম্পর্কিত আর একটু ব্যাপার আমাদের রয়েছে। তাহলে টোটাল যে বৃত্তটা ছিল আমাদের, টোটাল যে বৃত্তটা আমাদের আছে, এই বৃত্তটার ক্ষেত্রফল কত বললাম, এই বৃত্তটার ক্ষেত্রফল কিন্তু আমরা দেখলাম পাই আর স্কোয়ার, আর যেখানে ব্যাসার্ধ। কিন্তু সেই সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস আমাদের জানতে হবে যে এই যে কেন্দ্র রয়েছে, এই কেন্দ্রকে কেন্দ্রে কত ডিগ্রি কোণ তৈরি করা হয়েছে, 360 ডিগ্রি তো কোণ তৈরি করা হয়েছে। প্রশ্নটা আমাকে কিভাবে আগে সেটা বুঝে নিই, তারপরে আমাদের সলিউশনটা দেখছি বা সমাধান কি করে করবো সেটা দেখে নিই। ধরুন এই একটা রয়েছে, এখানে আপনার ধরুন দেওয়া আছে 45 ডিগ্রি বা যে কোনো ডিগ্রি থাকতে পারে। তো এই যে যে ক্ষেত্রফলটা, এই ক্ষেত্রফলের মান কত সেটা আমাদের জানতে চাওয়া হয়েছে বা বের করতে বলা হয়েছে। তো এই ক্ষেত্রে আমরা কি করব, এই ক্ষেত্রে কিন্তু দেখুন এইরকম ক্ষেত্রে কিন্তু আমাদের বিশেষ কোনো ফর্মুলা নেই। তো সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এই যে আমরা টোটাল বৃত্তটা মানে হচ্ছে 360 ডিগ্রি, টোটাল বৃত্তটা মানে হচ্ছে 360 ডিগ্রি, তাহলে 360 ডিগ্রির ক্ষেত্রফল কি হয়, পাই আর স্কোয়ার হয়। তাহলে 1 ডিগ্রির ক্ষেত্রফল কি হয়, পাই আর স্কোয়ার বাই 360 ডিগ্রি। এখন আমাকে যেটা চাওয়া হবে ঠিক তত ডিগ্রি, অর্থাৎ 45 ডিগ্রির ক্ষেত্রফল কি হবে, পাই আর স্কোয়ার ইন্টু 45/360, কারণ এটা কাটাকাটি যাবে আমাদের করতে পারবো, তা আলাদা করে নিলাম প্রথমেই। এবার এটা দিয়ে কাটলে সোজা কাটলে 8 হচ্ছে, তাহলে পাই আর স্কোয়ার বাই 8। ওকে, তো এইটা তখন আমাদের ক্ষেত্রফল হয়ে যাবে। সুতরাং ক্ষেত্রফলের আমি জেনার মানে এই আপনার কোণ সংক্রান্ত যে ক্ষেত্রফল, অর্থাৎ বৃত্ত অংশের যে ক্ষেত্রফল রয়েছে, যেমন ধরুন এই একটা রয়েছে, এটা আমাদের ধরুন 20 ডিগ্রি, তাহলে এই 20 ডিগ্রির ক্ষেত্রফল কত হবে বা 20 ডিগ্রি দ্বারা ধৃত ক্ষেত্রফল কত হবে, তার মানে আমাদের বের করতে হবে পাই আর স্কোয়ার, অর্থাৎ টোটাল ক্ষেত্রফল গুণিত এই যে 20 ডিগ্রি আছে সেই 20/360 ডিগ্রি। এটাকে কেটে দিতে পারি 118, সো অ্যান্সার হবে আমাদের পাই আর স্কোয়ার বাই 18। আবার আমরা অন্য কিছুও নিতে পারি, যা খুশি তাই এখানে নিতে পারি, তাতে আমাদের কিছু অসুবিধা নেই। যদি আমরা এটা নিই, অর্থাৎ একটা বৃত্তকে কেটে দুটুকরো করা হলো, তাহলে তার ক্ষেত্রফল অর্ধেক হওয়া উচিত, কারণ একটা বৃত্তকে কেটে যদি আমরা দুটুকরো করি তাহলে ক্ষেত্রফল অর্ধেক হওয়া উচিত, তো সেটা কত হবে। ওকে, তার মানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাঙ্গেলটা কত, 180 ডিগ্রি। তাহলে আমরা এই ফর্মুলায় চলে যাই, তাহলে এই ফর্মুলায় গেলে পাই আর স্কোয়ার ইন্টু 180/360, তার মানে পাই আর স্কোয়ার বাই 2, অর্থাৎ আমরা বললাম অর্ধবৃত্তের ক্ষেত্রফল অর্ধেক হওয়া উচিত, এখানে কিন্তু সেটাই দাঁড়ালো পাই আর স্কোয়ার বাই 2, মানে আগের যে ক্ষেত্রফল ছিল তার অর্ধেক। বা আমরা যদি এটা নিই, আমরা যদি এই অংশটা নিই, অর্থাৎ এরও অর্ধেক যদি আমরা নিই, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে অ্যাঙ্গেল কত পাচ্ছি, 90 পাচ্ছি, তার মানে এর অর্ধেক যদি নিই তাহলে এর অর্ধেক আমাদের অ্যান্সার হওয়ার কথা, অর্থাৎ পাই আর স্কোয়ার বাই 4 অ্যান্সার হওয়ার কথা। দেখা যাক কত হয়, পাই আর স্কোয়ার ইন্টু 90/360 ডিগ্রি কেটে দিলাম, এটা এটা কাটলাম 4, তাহলে পাই আর স্কোয়ার বাই 4, তাহলে এটা আমাদের তখন কিন্তু দেখতে পাবো হবে। অর্থাৎ যে কোনো অ্যাঙ্গেলের ক্ষেত্রে কিন্তু আমরা এইভাবে অ্যাঙ্গেলের দ্বারা ধৃত যে বৃত্ত চাপ হবে বা বৃত্ত হবে সেই বৃত্তের
না কি বের করতে পারবো সেই বৃত্তের কিন্তু ক্ষেত্রফল বের করতে পারবো। এক্ষেত্রে আরেকটা জিনিস আমরা বলে দিই, যে এই যে অর্ধবৃত্তের কথা আমাদের বলা হলো, অর্ধবৃত্ত অর্থাৎ অর্ধবৃত্ত কখন আসবে, যখন এই যে কেন্দ্র বরাবর একটা রেখা যাবে, কেন্দ্র বরাবর যদি একটা রেখা যায় তাহলে আমরা যেটা পাবো সেটাকেই বলবো কিন্তু অর্ধবৃত্ত, ঠিক আছে, সেটাকে কি বলবো আমরা, অর্ধবৃত্ত। তাহলে এই হলো আমাদের অর্ধবৃত্ত, ঠিক আছে। তাহলে এই অর্ধবৃত্তের এই যে অংশটা এইটাকে কি বলবো, অর্ধবৃত্ত চাপ। তাহলে এই অর্ধবৃত্ত চাপের, অর্ধবৃত্ত চাপের দৈর্ঘ্য কত, না আমাদের যত পরিমাণ বৃত্তচাপ ছিল তার ঠিক অর্ধেক হবে, অর্থাৎ টোটাল বৃত্তচাপ আমাদের কত, 2πr। তাহলে এই অর্ধবৃত্তের চাপ হবে 2πr/2 অর্থাৎ পাই আর। কিন্তু যদি বলা হয় এই অর্ধবৃত্তের পরিসীমা কত বা পরিধি কত হবে, তখন কিন্তু আমাকে এই অংশটাও দেখতে হবে, অর্থাৎ এখানে একটা আর আছে, এখানে একটা আর আছে, মানে এই যে 2πr, এই যে আর টোটাল πr, এই যে πr, এই πr এর সঙ্গে কিন্তু আর প্লাস আর অর্থাৎ 2r যোগ করলে তবে আমরা এই বৃত্তের এই যে অর্ধবৃত্ত তার পরিধি পেতে পারবো। তাহলে সম্পূর্ণ বৃত্তের পরিধি অর্থাৎ টোটাল বৃত্তটার পরিধি হচ্ছে 2πr, বাট অর্ধবৃত্তের পরিধি, অর্ধবৃত্তের পরিধি কিন্তু পাই আর প্লাস 2r। এই বিষয়গুলো যদি আমরা মনে রাখতে পারি তাহলে বৃত্ত সংক্রান্ত কিন্তু আমরা ইজিলি প্রচুর পরিমাণে অঙ্ক করতে পারবো। ওকে, আর একটা জিনিস, সমকেন্দ্রিক বৃত্ত কি, সমকেন্দ্রিক বৃত্ত, ওকে, সমকেন্দ্রিক বৃত্ত কি, ধরুন এই আমার একটা, আমি একটা কেন্দ্র বরাবর একটা বৃত্ত আঁকলাম, কিন্তু ওই কেন্দ্রটাকে আমরা সেম ধরে রাখবো, কেন্দ্রটাকে আমরা কিন্তু সরাবো না, ওই কেন্দ্রকে কেন্দ্রীভূত করেই আমরা যদি আরো অসংখ্য বৃত্ত আঁকতে পারি, ঠিক আছে, আমরা অসংখ্য বৃত্ত আঁকতে পারবো, বা আমি ছোট বৃত্ত আঁকতে পারবো, এই সমস্ত বৃত্তের ক্ষেত্রে কি হলো, এই সমস্ত বৃত্তের ক্ষেত্রে কিন্তু একটা কমন জায়গা রয়েছে, কমন, কমনটা কি, কমনটা হলো ওই বৃত্তের কেন্দ্র, ঠিক আছে, ওই বৃত্তের কেন্দ্রটাই হলো কমন, অর্থাৎ এই যে 1নম্বর বৃত্ত, 2নম্বর বৃত্ত, 3নম্বর বৃত্ত বা 4নম্বর বৃত্ত, প্রত্যেকটা বৃত্তেরই কিন্তু কেন্দ্র সেম বা একই জায়গায়। সুতরাং এই বৃত্তগুলোকে, এই বৃত্তগুলোকে আমরা কি বলবো, সমকেন্দ্রিক বৃত্ত, অর্থাৎ যাদের কেন্দ্রগুলো একই জায়গায় অবস্থান করছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। এখন যদি আমি বৃত্তের ব্যাসার্ধ বাড়িয়ে দিই বা কমিয়ে দিই তাহলে সেক্ষেত্রে ক্ষেত্রফল কি হবে বা কেমন হবে, তো আমরা ক্ষেত্রফলের যে ফর্মুলাটা দেখেছিলাম, যে ক্ষেত্রফল ফর্মুলা হচ্ছে পাই আর স্কোয়ার, এখন আমি আর যদি 1 রাখি তাহলে অ্যান্সার কি হবে, না শুধু পাই ইন্টু 1 স্কোয়ার মানে পাই হবে, আবার যদি আমি আর ইকুয়ালস টু 2 রাখি তাহলে পাই ইন্টু 2 তার স্কোয়ার অর্থাৎ 4 পাই হবে, আবার যদি আমি 3 রাখি, আর সমান 3 রাখি তাহলে পাই ইন্টু 3 তার স্কোয়ার মানে 9 পাই হবে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে যে পরিমাণ আমি আর এর মান যত গুণ বাড়াবো, 5 গুণ, 10 গুণ, 100 গুণ বাড়াবো, কিন্তু ক্ষেত্রফল এরিয়া এটা আমাদের, আর এটা হচ্ছে আমাদের আর, কিন্তু ক্ষেত্রফল কি হবে, যত গুণ বাড়াবো তার বর্গের গুণিতক বাড়তে থাকবে। যদি আমরা আর সমান 100 করি অর্থাৎ 1 এর 100 গুণ করি তাহলে এক্ষেত্রে পাই সমান 100 স্কোয়ার অর্থাৎ 1000 গুণ কিন্তু তখন হবে। এই বিষয়টা কিন্তু একটু মনে রাখতে হবে, মানে আমি আর এর মান যে যত গুণ বৃদ্ধি করব বা যত গুণ কমিয়ে দেবো ক্ষেত্রফলের মান তার বর্গের গুণিতক হবে অথবা বর্গের গুণিতক কমে যাবে।
ঠিক আছে, তো বৃত্ত সম্পর্কে একটা মোটামুটি ধারণা আমাদের ওকে, তো বৃত্ত সম্পর্কে আমরা একটা মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে তাহলে আপনাদের যে বিভিন্ন এডুকেশনাল গ্রুপ রয়েছে সেই এডুকেশনাল গ্রুপে শেয়ার করবেন, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও আমরা আজ রাতে সায়েন্স, জিকে, জেনারেল সায়েন্স বা সাধারণ জ্ঞান জেনারেল সায়েন্সের উপর থেকে আমরা একটা সেগমেন্ট শুরু করতে চলেছি, তো আপনারা অবশ্যই তখন আশা করি আপনাদের সবাইকে পাশে পাবো। তো প্রত্যেককে ধন্যবাদ জানাই সঙ্গে থাকার জন্য।